এবার আদালতে রুনার কথার পেছে আটকে যাবে সামির সাহেব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1178তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে আগামী পর্বে সামির সাহেবকে আদালতে দেখা যাবে। আর অন্যদিকে রুনা ম্যাম এবং আয়ানও জানতে পারবে যে খুনের দিন রাতে সামির সাহেবই পুলিশদেরকে ফোন করে ইনফর্ম দিয়েছে। আর এটি জানার পর আয়নকে দেখা যাবে সে তার মাকে প্রশ্ন করবে। আয়ন বলবে, মামুনি তোমার কি মনে হচ্ছে এই খুনটা অর্থাৎ জান্নাতকে খুনটা কি সামির সাহেবই করেছে নাকি অন্য কেউ করেছে? আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, আসলে এখনও শিওরভাবে কোনো কিছু বলা যাচ্ছে না, কোনো প্রমাণ না বের করা অবধি এখনও বলতে পারছি না খুনটা সামির সাহেব করেছে কিনা। তবে আগামীকাল আদালতেই প্রমাণ বের হয়ে যাবে যে সামির সাহেব খুনটি করেছে নাকি অন্য কেউ খুন করেছে। আর অন্যদিকে আলিয়া এবং নাহিদকে দেখা যাবে তারা সিদ্ধান্ত নেবে যে তারা কোনো টাকাই সিতারাকে দিবে না। আর এর জন্যই সিতারা আসার আগেই আলিয়া এবং নাহিদকে দেখা যাবে তারা বাসা ছেড়ে টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যাবে। আসলে সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে টাকার ব্যাগের মধ্যে আসলেই কি টাকা রয়েছে নাকি অন্য কিছু, সেটি কিন্তু এখন পর্যন্ত আলিয়া এবং নাহিদ কেউই দেখেনি। তবে সবথেকে মজার ব্যাপার হচ্ছে টাকার ব্যাগে আসলে টাকা নেই, টাকার ব্যাগে অন্য কিছু রয়েছে। আর অন্যদিকে সিতারাকে দেখা যাবে সে টাকার ভাগ নেবার জন্য তাড়াতাড়ি বাসা থেকে একটা ব্যাগ নিয়ে সেজেগুজে বেরিয়ে পড়বে এবং আলিয়াদের বাসায় গিয়ে আলিয়া এবং তার হাজব্যান্ড কাউকেই বাড়িতে দেখতে পারবে না এবং তাদেরকে না দেখে মন খারাপ করে আবারও বাড়ির দিকে ব্যাক করবে সিতারা। এবং বাড়িতে ফেরবার পর দিলারাকে দেখা যাবে সে দরজা খুলবে এবং দিলারা বলবে, কী ব্যাপার এত সকালে তুই ব্যাগ নিয়ে এবং সাজুগুজু করে কোথায় গিয়েছিলি? আর এই কথা শুনে সিতারা বলবে, কই সাজুগুজু করলাম, একটু বাইরে গেলে তো সাজুগুজু করতেই হয়। তখন দিলারা বলবে, ও আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু তোর হাতে যে ব্যাগটা দেখছি, ব্যাগ নিয়ে তুই কোথায় গিয়েছিলে? শপিং করতে গিয়েছিলি নাকি অন্য কিছু করতে? আর এই কথা শুনে সিতারা থতমত খেয়ে যাবে। সিতারা বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কী বলা উচিত। তখন সিতারা বলবে, আসলে ব্যাগ নিয়ে আমি শপিং করতে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি দোকান টোকান সব কিছুই বন্ধ, আর এর জন্যই কোনো শপিং না করতে পেরে আমি চলে এসেছি। এই বলে মন খারাপ করে সিতারাকে দেখা যাবে সে তার রুমে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।